Hello everyone, Assalamualaikum. This is Minoshin Shuda from Tailor with Alo. Once again, chole elam live new collections niye jegula onek pretty, onek reasonable ebong apoder jonno ekdom perfect. So deri na kore jara dekhchen live ekটু join hoye jaben ebong janiye diben je ajke video quality, sound quality thik ache kina and beautiful ekta design pore eshechi ami as you can see. Jeder design ta shompurno niche those jara hocche buker ekhane काज चानना जरा हिजाब पड़ें तादेर जो आमार मन एक परफेक्ट अटायर निये एसेछि आज के एवं स्वल्प दामे सब समय टेलर विद आलो माने होच्छे स्वल्प दामे ड्रेसेस सो जरा देखछेन लाइवटी तादेरके रिक्वेस्ट करब आमी लाइवटी जल्दी जल्दी जयन हो जाबेन एवं एकटु जानिए दिबेन आमाके परफेक्टली देखा जाच्छे किना एवं सबाई एकटु कमेंट्स करें शोरूम होच्छे वारी रैंकिंग स्ट्रीट मेंस पार्लर बिल्डिंग एकमात्र आउटलेट शाखा नहीं सो अपनारा जारा टेलर विद आलोर प्रोडक्ट्स ट्रायल दिए परचेज करते चान तादेर उद्देश्य बोलछी स्टोरेज गुलो जाबेन ऑनलाइन करबेन ना बेटर होबे कारण ऑनलाइने होच्छे देखा जाए जाते ट्रायल दिते पाच्छेन ना मन मतन देखे किनते पाच्छेन ना कष्ट करे चले जाबेन आमादेर आउटलेटे देयर आर लॉट अफ कलेक्शन जेगुलो लाइवे सब समय देखानो पसिबल हय ना एरकम आउट अफ द बक्स अनेक कलेक्शन आछे हाय आपू हेलो सो एकदम चले एलाम लाइवे ठीक 11টায় सो सबाई जेटा चाच्छी आमी सबाई एकटु जयन हो जाक कलेक्शन देखान शुरू कर दीब आप आज के सब कॉर्ड्स देखें ना कॉर्ड्स बोलते कॉर्ड्स बोला जाए टू पीस बट आमार मन एक देसी पैटर्न करा एक लम्बा कॉर्ड्स गुलो एक शॉर्ट है हाय हाय आपू केमन आलहमदुल्ला खूब भलो आछि आमार मन एक लंग पैटर्न करा डिजाइन टा सो एटार पैटर्न टा डिफरेंट सो चलो दिए शुरू कर फिली देरी ना करे एकदम प्योर व्हाइट किन्तु व्हाइटर मध्य अनेक समय भाविना इनारे मध्य टैंक टॉप पड़ते हबे किना सो आमी किन्तु कोनो टैंक टॉप पड़ी नहीं एटार भितरे जे इनारे मैटेरियल टा यूज करा हुए चे सेटा बेश भालो एक्टा मैटेरियल सो एटार जोन्नो आमार काछे मोने होयेछे कोनो एक्स्ट्रा टैंक टॉप पड़ते हयनी व्हाइट ड्रेस देखान देखाछी आपू लंग कमीज जी टू लंग कमीज आपू न्यू ब्लेजार सेट एंड स्पेशली इन ब्लैक कलर एंड जेट ब्लैक इनशाल्लाह शीत एसे पड़ेछे आमादेर न्यू न्यू कलेक्शन लंच हबे सो एटा होच्छे एकदम ऊपर दिक दिए एकदम सीधा साधा नीचे दिक दिए एकदम टेरा बाका टाइपर देखिए दीची फ्रंटे एखाने किन्तु आमादे देखते पाच्छेन खूब सुंदर छोटो छोटो कर्दानार वर्क कर दिए स्टीच कर दिए गलाटा खूब सुंदर एरकम हाई नेक कलर हुए वी हुए जाच्छे एबं मेन धामाका होच्छे एटार नीचेर पार्टे एटार नीचेर पार्ट खूब सुंदर मिंट कलर दिए एक डिजाइन करा जेटा एमब्रॉयडरी सिक्वेंस यूज करेछे आबार हाथेर काजेर कर्दानाओ यूज करेछे देखते पाच्छेन खूब ब्यूटिफुली डान किन्तु पूरा एकदम एक कॉर्नर थे के शेष कर दामन पर्चर एक कॉर्नर पर्यंत पे जाच्छेन प्राइस बोले दिब आपू रेडी शाड़ी आसबें आपू रेडी शाड़ी निये सेई दिनो एकटा लाइफ करलाम आर कत चान आपनारा अवश्य अनेक नतून नतून कलेक्शन एसेछे ओइगुला आपनारा आगे शॉप पार्चेस करे शेष करें सो एटा होच्छे आमादेर स्लीवसेर पैटार्नटा स्लीवसेर पैटार्नटा देखे नीन एकटु लूज पैटार्ने एबं लम्बा किन्तु माने एकटु पाकिस्तानी पैटार्ने करा देखते पाच्छेन एबं स्लीवसेर मध्येओ किन्तु एई जे एखाने कर्दानार वर्क मिंट कालारेर सुंदर कर्दानार वर्क थाकछे ठीक है as you can see and এটার ব্যাক পার্টটা একদম সলিড পেয়ে যাচ্ছেন বাট সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে প্যান্টসটা দিয়েছে আমাদের একটু প্রিন্টেড একটু আমার মনে হয় যে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট রাখার চেষ্টা করেছে এটার ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের রিঙ্কল ইম্পোর্টেড রিঙ্কল ম্যাটেরিয়াল যেটা কিনা একদম প্লিটেড থাকছে as you can see একটু রাবারি টাইপের ইম্পোর্টেড রিঙ্কল একটা ম্যাটেরিয়াল খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা क्रीमर मध्य ब्लैक एंड ऑफ व्हाइट दिए ये पैंट थे डिजिटल प्रिंट टाइप पैंट थे सो दैट कन्ट्रास्ट है ठीक है ड्रेस टा जेहतु व्हाइट तरह संगे एक कन्ट्रास्ट तैरी है और कलर आज कि यार आए कलर आटार प्राइस दी 1700 टाका एटार प्राइस 1700
খুবই প্রিটি একটা ফিট। যারা হিজাব পরেন, যারা হচ্ছে ওড়নাও ক্যারি করতে চান বা হিজাবি শল টাইপের ওড়না ক্যারি করেন বা হিজাব পরেন, তাদের জন্য কিন্তু এখানের কাজগুলো মিনিংলেস, কোনো লাভ হয় না এখানে কোনো কাজ থেকে। সো তাদের উদ্দেশ্যে আমার মনে হয় এই টাইপের ড্রেসটা খুবই ভালো হবে, যেটা ডিজাইন টোটালি নিচের সাইডে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এগুলোর বডি সাইজ 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। আপু টু পিস দেখো, আপু এগুলো তো টু পিসই দেখাচ্ছি। সো এটার প্রাইস 1700 টাকা ছিল। নেক্সটে চলে যাব আমি এটারই আরেকটা কালারে, উইচ ইজ ক্রিম কালার। এটা ছিল পিওর হোয়াইট, এটা হচ্ছে ক্রিম কালার। ডিজাইন কি সেম? না, ডিজাইন একটু ডিফারেন্ট। না, ডিজাইন ডিফারেন্ট মানে প্যাটার্নটা সেম, এটার ম্যাটেরিয়ালটা খুবই ডিফারেন্ট একটা ম্যাটেরিয়াল, কটনই, বাট কেমন জানি একটু জর্জেট টাইপের কটন। অ্যান্ড দেন হচ্ছে এটার যে নেকটা, সেটা আমারটার মতো সেম করা। আপো আপনাদের যে রাইট সাইডের উপরে ফ্লাওয়ার কাজ, লং স্লিভ ওয়ান সাইড কর্ডস ছিল, ওগুলো কি রিস্টক হবে? আপু আমি বলতে পারছি না রিস্টক হবে কি না, একটু ইনবক্স করবেন। হ্যাঁ, এত রাতে কেন লাইভ হয় এই পেজ? এই পেজের রাতের লাইভ হয় সো দ্যাট যারা হচ্ছে ব্যস্ত আপুরা আছে, তারা যেন বাসায় শুয়ে শুয়ে কমফোর্টেবল হয়ে আমার লাইভ দেখতে পারে। এখানে আমার আরাম খারাপ হয় আর কিছু না, সবার উদ্দেশ্যে করা, সো দ্যাট সবাই ঘুমাতে যাইতে যেতে যেন লাইভ দেখতে পারে। হাই আপি, হ্যালো। সো এইটা দেখাচ্ছিলাম আমি, এটা পুরোটার কালারটা একটু গ্রিনিশ মিন্ট কালার, আমারটা যেমন একদম একটু লাইটার মিন্ট কালার, এটা হচ্ছে একটু গ্রিনিশ মিন্ট কালার। এবং পুরোটার মধ্যে দেখা যাচ্ছে ছিটা একটা কাজ পেয়ে যাচ্ছে অ্যালং উইথ দ্য স্লিভস কিন্তু। আর মেইন ধামাকা যেটা, সেটা হচ্ছে আমাদের নিচের পোর্শনে থাকছে, এটা সম্পূর্ণটা গ্রিন কালার একটা ফ্লেভার, টার্কুইশ গ্রিন টাইপের একটা ফ্লেভার, পুরোটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করে দিয়েছে অ্যাজ ইউ ক্যান সি পুরোটা। তুমি কোন সাইজ পরে আছো আপু? অবশ্যই আমি 36 সাইজ পরে আছি, তাও আমার লুজ ফিটিং মনে হয় 38 পাঠাইছে, 6 না, আই এম নট শিওর। সো এটা হচ্ছে আমাদের দামান পার্টটা, যেটা হচ্ছে আমাদের নিচে একদম পুরোটার মধ্যে কাজ করা থাকছে। তারপরও অনেক লেট হয়ে যায়, আমার তো বাসা থেকেই লাইভ, সো আমার তো লেট হয়ে যায় না, আপনাদের জন্যই ভালো। আপনারা আপুরা যারা আছেন, যারা হাউস ওয়াইফ, যারা জব করেন, তাদের ফ্রি টাইমটাই কিন্তু এটা। কালার কি কাস্টমাইজ করে নিতে পারবো? আই এম সো সরি না আপু, শাড়ি গাউনটার পিঙ্ক আর ব্লু আনতে বলো প্লিজ। আপু ইনবক্স করে ফেলেন আনার জন্য। সো এটা হচ্ছে আমাদের প্যান্ট, সেম টু সেম রিঙ্কল ইম্পোর্টেড রিঙ্কল ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের কন্ট্রাস্টে প্যান্ট পেয়ে যাচ্ছি। প্রাইস 1700 টাকা, 1700 টাকা, ঠিক আছে, 1700 টাকায় খুব সুন্দর আমরা টু পিসের কর্ডস পেলাম। আপু গ্রিন শাড়িটা আবার রিস্টক করো ইনশাল্লাহ আপু। সো এটা আমি সরিয়ে ফেলছি, আমারটার দুটো কালার ছিল, ও আরেকটা কালার আছে না, কালো। ওয়াও, আমারটার মধ্যে কালো আছে, সেম টু সেম আমারটার মধ্যে কালো আছে, সেইটা চলুন ডিটেলস দেখে ফেলি। সামনের এই পোর্শনটায় খুব সুন্দর করে একটা হাই নেক টাইপের কলার করে ভি করে দেওয়া আছে, প্যান্টের সাইজ আছে কোনো নাকি ড্রেসের সাইজ অনুযায়ী, ড্রেসের সঙ্গেই যদি আপনি 40 সাইজের ড্রেস নেন প্যান্টও একটু চওড়া হবে, ডো নট ওয়ারি, প্যান্টের সাইজও বেশি হয়, ড্রেসের সঙ্গে সঙ্গে প্যান্টের সাইজও আমার মনে হয় চেঞ্জ হয়ে যায়। সেলাই করা প্রাইস, আমরা তো স্টিচই সেল করি, উই আর নট আনস্টিচ বেসড। সো ওকে, উই আর শোয়িং দ্য ব্ল্যাক ওয়ান, যেটার মধ্যে কন্ট্রাস্ট আছে, সুন্দর গোল্ডেন কালার, দেখে নিন বিউটিফুল গোল্ডেন কালার, দানা ওয়ার্ক থাকছে অল ওভার ছিটা হয়ে, অ্যান্ড নিচের পোর্শনটা বিউটিফুল একটা কালারফুল কালার, মানে মিক্সড সিকোয়েন্স করে দিয়েছে। দেন কারদানার যে ওয়াই, যে পাইপস্টোনের যে ওয়ার্ক, কারদানার পাইপস্টোন, সেটার কালারগুলো মিক্সড করে দিয়েছে, অ্যাজ ইটস এ ব্ল্যাক কালার, সো মিক্সড কালার করাতে খুব সুন্দর ফুটে উঠছে। আপু প্রাইস রেঞ্জ যেরকম হয় সেই অনুযায়ী ড্রেসটার প্রাইস একটু বেশি লাগছে, 1700 টাকা বেশি, আই হ্যাভ নাথিং টু সে। আপু ওয়ানকের মধ্যে কিছু আছে? আই এম নট শিওর, আপনারা মানে আর কত কম চান? 500 টাকায় ড্রেস চান? আই এম প্রিটি শিওর যে এটা পসিবল না একটা স্টোর দিয়ে। সো এটার ভিতরে কিন্তু ইনারও ইউজ করেছে, অ্যান্ড এটার সঙ্গে স্লিভসটা, এই যে দেখেন স্লিভসটা এরকম সুন্দর প্যাটার্নে করা,
এবং স্লিভসের মধ্যেও এরকম সুন্দর কারদানার ওয়ার্ক করে দিয়েছে। আপু ব্ল্যাক সিকোয়েন্সে শাড়িটা রিস্টক করো প্লিজ, ইনবক্সে চলে যান, আমাকে বলে কি লাভ আছে বলেন। আমি কি, আমি তো পারছি না আসলে রিস্টক করতে, আমি চাইলে অবশ্যই মানে আমি যদি, আমার যদি হতো অবশ্যই আপনাদের কথা রাখতাম, বাট আপনারা যেটা ভালো হয় প্লিজ ইনবক্স করেন, ঠিক আছে। সেইটার সঙ্গে প্যান্ট পাচ্ছি, ইম্পোর্টেড রিঙ্কল ম্যাটেরিয়াল, একটু প্লিটেড থাকছে এবং এটা কিন্তু স্ট্রেচেবল টাইপের থাকছে, মানে আরামদায়ক প্লাজো সিস্টেমে করা, এবং এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একদম ম্যাচ হয়ে গেল এই যে এই ডিজাইনের সাথে, ঠিক আছে। একদম প্রিন্টেড প্লাস একদম সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি করছে, পরলে খুবই চমৎকার লাগবে। এটার প্রাইস 1700, এটা পরে দাও, এটা তো সেদিনও আগে ছিল। লং কতটি ইনবক্স করে ফেলেন লং জানতে হলে? নট লাইক দ্যাট আপু, আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী থেকে, ইটস ওকে আপু, হতেই পারে আপনার পার্সোনাল ওপিনিয়ন থেকে একটু বেশি। ড্রেসের সাথে প্রাইস আই থিঙ্ক ইটস আ পারফেক্ট প্রাইস, কারণ আপনি যখন আমাদের স্টোরে যাবেন, আমি জানি না অনলাইনে লাইভে আমি আপনাদের ম্যাটেরিয়াল ডিটেইল কাজের ব্যাপারটা ভিতরের ইনারের ম্যাটেরিয়াল কতটা ফিল করাতে পারছি, বাট আপনি যখন স্টোরে যাবেন এবং মানে ম্যাটেরিয়ালটা ধরবেন এবং কাজটা দেখবেন, তখন আপনার কাছে ওয়ার্থ ইট মনে হবে। আপু ব্ল্যাক সিকোয়েন্সের আচ্ছা দাম, আপু বলে লাভ নাই কোনো, ইউ আর অন লাইভ, পিপল উইল ডেফিনেটলি ইনফর্ম থ্রু ইউ। আমাকে ইনফর্ম করে লাভ নেই, কারণ হচ্ছে লাইভটা কাস্টমারদের জন্য, ভাইয়া আর আপুর এত সময় হয় না আমার লাইভ দেখার জন্য, সো লাইভ দেখে লাভ হয় না, এই কারণে বলছি ইনবক্সে বলতে, সো দ্যাট দে উইল রিচ ইউর মেসেজ থ্রু ইনবক্স, লাইভ দেখার তাদের সময় হয় না, উইচ ইজ ভেরি ট্রু। সো ওনার আপুর আর ভাইয়ার ব্যাপারটা এর জন্যই বললাম যে লাইভে বলে কোনো লাভ নেই, আপনারা ইনবক্স করেন বেটার। সো এটার দাম আবার বলে দিচ্ছি 1700, ঠিক আছে 1700। আমি নেক্সট চলে যাবো, এটা কি শাড়ি নাকি গাউন? ও আচ্ছা ওইটা, ওই গাউনটা, ওকে আমার একটা খুব পছন্দের গাউন, ওইটা দাও। এটা হচ্ছে আমরা শুটে পরেছিলাম আমি আর আয়েশা একসাথে, খুব সুন্দর, এটা মানে আমি পরেছিলাম, হ্যাঁ এটা আমি পরেছিলাম এবং আমার খুব ফেভারিট একটা গাউন। এটা আমি এভাবে জীবনে বুঝাইতে পারবো না এটা কি, এটা আমি এভাবে জীবনে বুঝতে পারবো না, দিস ইজ ওয়ান কাইন্ড অফ, এভাবে পড়তে হবে এবং এখানে ক্রস হয়ে থাকে, পিছেও ক্রস হয়ে থাকে, ঠিক আছে। এবং এটা হচ্ছে খুব সুন্দর একটা গাউন, যেটা এতটুকু এভাবে ওপেনলিও পড়তে পারছেন আপনি, ঠিক আছে, এভাবে ওপেনলিও পড়তে পারছেন। আমি গলাটা আপনাদের পিকচার্স আছে দেখে নেবেন, এবং খুব সুন্দর ঘের দেওয়া, অ্যাজ ইউ ক্যান সি অনেক ঘের দেওয়া, কিন্তু বিউটিফুলি ঘের দেওয়া, এবং তার উপরে কোটি আছে। কোটিটা আমি আপনাদের পরে দেখাই দিই, কোটিটার মধ্যে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি, আবার এখানে হ্যাঙ্গিং ট্যাসেলস ইউজ করা। তোমার ড্রেসটা আর একটু দেখাও বা, এস এস নিব, রেডি শাড়ি হবে, আচ্ছা আমারটা আবার দেখাই দিব আপু, এস এস নিতে এমনি নিয়ে নেন সমস্যা নেই। সো এটার সঙ্গে একটা বেল্টও আছে, এর প্রাইস কই লেখা, আমার কলারে লেখা আছে দেখে বলে দিতেছি দাও, এটা তো আর এটা সেম না। সো এটা হচ্ছে আমাদের বেল্টটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি করে, হচ্ছে আমাদের হ্যাঙ্গিং ট্যাসেলস, এটা পেটে পরে নিতে পারবেন, উপর ভিতরেও এভাবে পড়তে পারছেন, এভাবে পরে ফেলতে পারছেন, অথবা উপর দিয়েও ক্যারি করতে পারছেন। আপু তুমি কি, না আপু আমি 60 ফিট থাকি না। সো এইটা হচ্ছে আমাদের পুরোটা হচ্ছে নেকে থাকছে, অ্যান্ড দেন হচ্ছে আমাদের এটার পুরোটার মধ্যে হচ্ছে আমাদের এরকম সুন্দর এমব্রয়ডারি করে দেওয়া। সো ইট ইজ আ ভেরি বিউটিফুল কম্বিনেশন, এটার পিকচার্স দেখে নিতে পারবেন অল টুগেদার। না আপু এই টাইপের নাম তো আমি শুনি নাই, আমি কই থাকি এটা আমি আপনাকে কেন বলবো বলেন তো, আমি কোন টাওয়ারে থাকি না থাকি, আই লিভ ইন মাই হোম উইচ ইজ নেমড মাই হোম। রেডি শাড়ি কি হবে? অনেক কিছু হবে, বাট সেটার জন্য এই লাইভে আসলে হচ্ছে না, আউটলেটে যেয়ে দেখতে পাচ্ছেন অথবা হচ্ছে আমাদের পেজটা ভিজিট করতে পাচ্ছেন। সো একটা অ্যামেজিং গাউন দেখাবো, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর অল ওভার হচ্ছে আমাদের, দেখেছিলাম তাই বলেছি, কত জায়গায় যাওয়া হয় কোনটার কি নাম আমি তাও জানি না আপু। সো এটা হচ্ছে আমাদের অল ওভার এমব্রয়ডারি করা, এবং পুরোটার মধ্যে দেখে নিন এরকম সুন্দর অল ওভার হচ্ছে আমাদের এমব্রয়ডারি প্লাস কারদানার ওয়ার্ক থাকছে। এই পোর্শনটা ভিজিবল, ভিজিবল অ্যাজ ইন লাইক সব, এমন না যে সব বোঝা যাচ্ছে, ইটস লাইক এরকম একটা সি থ্রু দিয়ে দিয়েছে এবং এখানটায় আপনাদের একটা ডিজাইন করে দিয়েছে দেখতে পাচ্ছেন। আপু আপনার একটা প্রিন্ট অ্যান্ড সিকোয়েন্সের ভেতরে ওয়েস্টার্ন আর্ন পিস, ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আমাদের গাউনটা, যেটা এটা কি পিস দিয়ে আসে না,
সো এটা হচ্ছে আমাদের সংখ্যে পিচ দিয়ে আসে পিচ দিয়ে চলে আসবে বাট এইভাবে সামনে এসে থাকবে সো আমি সামনে রেখে দিলাম আপু আপনার সিঙ্গেল কোটি হবে না আপু সো এটা হচ্ছে আমাদের সংখ্যে বেলসটা এই তো বেলট ঠিক আছে আচ্ছা আগেরটা সাইজ বলি নাই আমি এটার প্রাইস হচ্ছে 2030 টাকা 2030 ঠিক আছে আর এটার প্রাইস হচ্ছে আমার 2280 টাকা 2280 টাকা ঠিক আছে 2280 টাকা আপু কাজের জন্য স্লিভ নষ্ট হয়ে যায় এই দিকটা খেয়াল রাখতে হবে মেক করার সময় অবশ্যই আপু এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস বলেছেন অবশ্যই তো এটার সাথে বেল্ট প্রাইস হচ্ছে 2280 টাকা বলে দিলাম নেক্সটে চলে যাব কর্ড সেটস খুব সুন্দর রিঙ্কল ইম্পোর্টেড রিঙ্কল ম্যাটেরিয়ালের কর্ড সেটস যেটা ক্রামিং চেকে করা অ্যাজ ইউ ক্যান সি দ্য চেক আপু আপনার হাতের গাউনটা কি ব্ল্যাক কালার হবে আই ডোন্ট থিঙ্ক সো আপু ব্ল্যাক কালার হবে ওটা মাস্টার্ড ইয়েলোতে আছে আপাতত সেটা হচ্ছে কর্ড সেট যেটার নিচে খুব সুন্দর মানে এগুলো হচ্ছে হিজাবি মডেস্ট ফ্যাশন যারা করে তাদের জন্য খুব পারফেক্ট এবং এখানেও সুন্দর করে বাটনস দিয়ে দিয়েছে অ্যাজ ইউ ক্যান সি গ্রিনটা আবার দেখবো আপু গ্রিনটার পিকচার্স আছে একটু দেখে নিতে পারেন ঠিক আছে পিকচার্স অ্যান্ড ভিডিওস আছে ইউ ক্যান ওয়াচ ইট ইন দ্য পেজ সো এটা হচ্ছে আমাদের স্লিভসটা যেটা খুব সিম্পল ভাবে করা আছে এবং এটা মডেস্ট ওয়েয়ারের জন্য ভেরি পারফেক্ট অ্যান্ড দেন দেয়ার কামস দিস প্যান্ট ঠিক আছে প্যান্টটা খুব সুন্দর করে করা অল ওভার গ্রিন চেক আপু আপনাকে অনেক ভালো লাগে আমার পার্সোনাল এফবি আইডির নাম কি আমার নামই সো এটা হচ্ছে আমাদের এই যে কর্ড সেটটা উইথ আ প্যান্ট এটা স্ক্রিনশট নিয়ে নেন এটা প্রাইস হচ্ছে 1480 টাকা মাত্র ঠিক আছে 1480 টাকা 1480 টাকা অনলি নেক্সট চলে যাবো এটার মধ্যে আরেকটা কালারে উইচ ইজ কাইন্ড অফ ল্যাভেন্ডার কালার ওটার সাথে একটু পিঙ্ক কন্ট্রাস্ট ছিল এটার মধ্যে হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট দো এটাকে দূর থেকে মনে হচ্ছে পুরো সাদা দেখেন এটা ল্যাভেন্ডার ঠিক আছে ম্যাটেরিয়াল হচ্ছে ইম্পোর্টেড রিঙ্কল ম্যাটেরিয়ালে পেয়ে যাচ্ছেন একটু স্ট্রেচেবল স্প্যান্ডেক্সই আছে একটু সো এটা হচ্ছে অ্যাজ মানে খুব আরাম লাগবে পরলে ইভেন আপনি চাইলে শীতেও পড়তে পারবেন গরমেও পড়তে পারবেন এটার কলারটা ব্লেজার সিস্টেমে করা দেন দেয়ার ইজ দিস শু বাটনস খুব সুন্দর স্টোনের শু বাটনস করা এবং নিচের পার্টে অ্যাজ ইউজুয়াল পুরোটা এমব্রয়ডারি এবং কালারফুল ভাবে এমব্রয়ডারি করা ঠিক আছে সিকোয়েন্সি এবং তার সঙ্গে পাচ্ছি আমরা প্যান্ট ওকে প্যান্ট পেয়ে যাচ্ছি এবং প্রাইস হচ্ছে 1480 টাকা হোয়াইটটার প্রাইস কত আমারটা প্রায় 1700 টাকা এটার প্রাইস হচ্ছে 1480 টাকা নেক্সটে চলে যাব কর্ড সেটসে এটা হচ্ছে আমাদের হুক দেওয়া এটার গলার ডিজাইনটা হচ্ছে এরকম গোল তার মধ্যে একদম একটা সুন্দর ম্যাটেরিয়ালে করা সিল্ক টাইপের অ্যান্ড দেন পলকা ডটস অ্যান্ড নিচে খুব সুন্দর কালারফুল শেডস আপু নাম বলুন ভুলে গেছি বলে দেন নশেন সুধা আপু সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা প্লাজো সিস্টেমে করা কাটিংটা খুব বিউটিফুলি এই যে প্যান্ট ঠিক আছে এবং তার সঙ্গে এটার প্রাইস হচ্ছে 1280 টাকা 1280 রেগুলার ইউজের জন্য ভেরি পারফেক্ট 1280 টাকায় পেয়ে যাচ্ছে হ্যাঁ আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি 1480 টাকার কামিজের লেন্থ কত ছিল আপু আপু ইনবক্স করতে হবে আসলে জানা নেই নেক্সট চলে যাচ্ছে কিছু কর্ড সেটস যেগুলো কিনা খুব সুন্দর এবং আপনাদের খুব পছন্দ পুরো একটা খুব বিউটিফুল ম্যাটেরিয়ালে করা শামু সিল্ক টাইপের এবং তার সঙ্গে নেকে এরকম এমব্রয়ডারি করে দিয়েছে সিকোয়েন্স ওয়ার্ক করে দিয়েছে এবং সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটা স্লিভসটা যেটার মধ্যে চেইন আছে এবং হ্যাঙ্গিং ট্যাসেলস আছে যেটা হচ্ছে একদম সুতার হ্যাঙ্গিং ট্যাসেলস তার সঙ্গে চেইন দিয়ে করা ঠিক আছে প্যান্টে কি ফ্লেয়ার হ্যাঁ আপু প্যান্টগুলো আমাদের সবগুলোই ফ্লেয়ার হয় স্ট্রেট কাটিং হলে বলে দিই যেমন এটাও দেখেন ফ্লেয়ারই থাকছে কিন্তু সো এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি 1350 এটার কালার আছে আরেকটা আরো কিছু কালারস আছে এটার মধ্যে এরকম সুন্দর একটা মিষ্টি কালার যেটা নেকটা খুব সুন্দর করে করা কামস উইথ দি স্লিভস এবং এটা আমাদের ব্যাক পার্ট এবং তার সঙ্গে প্যান্ট আছে দাও ও সুন্দর নেম আপনার মতে সুন্দর মাশাল্লাহ থ্যাংক ইউ আপু 1350 ঠিক আছে এটা হচ্ছে আমাদের প্যান্টটা 1350
1350 এগুলো রেগুলার ইউজার জন্য খুবই পারফেক্ট একটা আউটফিট আমি বলবো নিয়ে নেন যারা যারা রেগুলার চাচ্ছেন এটা হচ্ছে আমাদের আরেকটা কালার যেটা যে পার্পলিশের মধ্যে নিউড কালার আপু তুমি খুব সুন্দর মাশাআল্লাহ থ্যাংক ইউ সো মাচ সো এটা হচ্ছে এরকম নিউড কালারের মধ্যে করা আর আমাদের সবগুলো ড্রেসের সাইজ হচ্ছে 36 থেকে শুরু করে 48 পর্যন্ত আপু তুমি খুব সুন্দর মাশাআল্লাহ থ্যাংক ইউ সো এই তো এটা হচ্ছে আমাদের স্লিভসটা তো ডিফারেন্ট এবং তার সঙ্গে 1300 বারবার ভুলে যাই 1350 रॉयल ब्लू संगे मरून दिए करा खूब परिमाणे घेर पिजियन टाइप कबूतर टाइप घेर खूब सुंदर लागे पड़े एटार संगे स्लीव्स सुंदर एमब्रॉयडरी आखान পেটার সাইডে পুরোটা এমব্রয়ডারি করা আছে ঠিক আছে আপু কোর্সের ম্যাটেরিয়াল কি আপু একটা কোর্সে একটা ম্যাটেরিয়াল একটু ইনবক্স করতে পারেন জানতে হলে সো এটা হচ্ছে আমাদের প্যান্টসটা এটা প্যান্টের স্টাইলটাও খুব ডিফারেন্ট এই যে এরকম করে করা আর এটার প্রাইসটা হচ্ছে আমাদের 1750 ঠিক আছে আবার নেকের এখানটা কিন্তু হাতের কাজ করা দেখে নিন হাতের কাজ থাকছে 1750 সো আমার ড্রেসটার প্রাইস হচ্ছে 1700 টাকা এটার ডিজাইনটা হচ্ছে মূলত এই যে এখানে করা এন্ড সাথে হচ্ছে খুব সুন্দর একটা ডিফারেন্ট ম্যাটেরিয়ালের প্যান্ট পেয়ে যাচ্ছি এন্ড দ্যাটস ইট ফর টুডে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট লাইভে ইনশাআল্লাহ ভালো আরো আরো অনেক জিনিস নিয়ে আসবো সো আজকের মতন আল্লাহ হাফেজ টাটা সবাইকে গুড নাইট